আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চিকেন পান রেসিপিটা শেয়ার করব। এটা খুবই মজাদার আর এত নরম তুলতুলে, মানে মুখে দিলেই মনে হবে যে আর একটা খাই। আর এটা আমি কোনো রকম ওভেন ছাড়া, মানে গ্যাসের চুলাতে এটা তৈরি করেছি। আর আমার কাছে মনে হয়েছে এটা দেখতেও বেশ আকর্ষণীয়, আর খেতে তো বললামই অনেক দারুণ। আর খুবই ইজিভাবে আর কি এটা তৈরি করা যায়। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে আমি স্যুপ বাটির 1 বাটি ময়দা নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর বান সবসময় না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো 1 বাটির জন্য আমি 3 টেবিল চামচ চিনিটা ব্যবহার করেছি। আর স্যুপ বাটির 1 বাটির জন্য 1 চামচ ইস্টই যথেষ্ট। বেশি ইস্ট দিলে কিন্তু আবার অনেক গন্ধ করবে, সেটা খেতে ভালো লাগবে না। আর আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি 2 টেবিল চামচ। সব কিছু মিক্স করে একটা সাইডে রেখে তারপরে রুম টেম্পারেচার রাখা একটা ডিম এখানে আমি ফেটিয়ে নেব। আর সাথে দিয়ে দিব এখানে আমি লিকুইড দুধটা আমার হালকা কুসুম গরম আছে। ময়দাটার মিশ্রণটার মাঝ বরাবর আমি এই মিশ্রণটা ঢেলে তারপর একটা ডো তৈরি করে নিব, তবে অল্প অল্প করে ঢেলে নিলে আর কি ভালো হয়। যদি এখানে মাখতে মাখতে আর একটু পানির প্রয়োজন হয়, সেক্ষেত্রে হালকা কুসুম গরম দুধটা দিয়ে এটা মথে নিলে আরও বেশি সফট হবে। তো মেখে নিতে নিতে হাতের ভিতরে একদম চিটচিটে হয়ে আটকে যায়, সে পর্যায়ে আমি এখানে রান্নার রেগুলার তেল 2 টেবিল চামচ দিয়ে আরও ভালো করে মথে উপর দিয়ে এটা 1 থেকে 1.5 ঘন্টার মতো ঢেকে রেখে দিব। আর এই সময়ের ভিতরে আমি চিকেনের প্রিপারেশনটা করে নেব। তাই কড়াইয়ের ভিতরে হালকা তেল দিয়ে তার ভিতরে 1/2 কাপ পেঁয়াজ আর লবণ দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানে আমি 1/2 চামচের মতো গোলমরিচের পাউডার দিয়েছি, আর একদম হাড় ছাড়া চিকেন নিয়েছি 1 কাপ পরিমাণে, আর 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে চিকেনটা একটু ভালো করে ভেজে নেব। মানে চিকেনের কালারটা যখন একদম সাদা হয়ে আসবে, তখন এর ভিতরে শুকনো উপকরণ হিসেবে আমি এখানে লাল মরিচের গুঁড়া, হালকা একটু হলুদ রঙের জন্য, আর খুবই সামান্য ধনিয়া গুঁড়া আর জিরার পাউডারটা ব্যবহার করেছি। মানে আমার একটু চিকেন বানটা ঝাল ঝাল খেতে পছন্দ, সেজন্য আমি একটু শুকনো মরিচ এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু শুধু কাঁচা মরিচ দিয়েও এটা করে নিতে পারেন। তো এই চিকেনটা আরও টেস্টি করার জন্য এখানে আমি টমেটো কেচাপ 1 চামচ, ওয়েস্টার সস 1 চামচ আর 1/2 চামচ সয়া সস দিয়েছি। তারপরে একটু মিক্স করে এখানে আমি অল্প একটু পানি অ্যাড করেছি, যাতে চিকেনটা একদম জুচি থাকে। তারপরে এর ভিতরে আমি কিছু ক্যাপসিকাম আর গাজর কুচি অ্যাড করেছি। তারপর আরও ভালো করে 2 মিনিটের মতো ভেজে এখানে আমি গরম মশলা পাউডার দিয়ে আমার চিকেনের পুরটা রেডি হয়ে গেছে। এখন এটা একটা সাইডে রেখে দিয়ে আমি আবারও আমার সেই ডোটা ভিতর থেকে বাষ্পটা বের করে খুব ভালো করে মথে নেব। মানে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে মথে তারপরে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে তারপর রুটি তৈরি করে নিব। তবে আপনারা চাইলে বড় একটা রুটি তৈরি করে নিলেও হয়ে যাবে, তবে আমি ছোটটাই করছি কারণ এটা রুটিটা মানে বেললে খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে আসে। এজন্য আমার কাছে মনে হয় ছোট ছোট করে করলে আর কি ভালো হবে। তো যেহেতু আমি 4 কোণা শেপ চাচ্ছি, তো 4 কোণা আন্দাজ করে আমি 2 সাইড থেকে এটা কেটে নিয়েছি। আর একটা সাইডের অংশটা মানে একটু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আমার এটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এটা যখন আমার এভাবে করে কাটা হয়ে গেছে, তখন আমি যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম, সেই পুরটা আমি এখন মাছ বরাবর দিয়ে নিব। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে প্লিজ রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো চিকেনের পুরটা দিয়ে আমি এর উপরে কিছু চিজ দিয়ে নিচ্ছি। চিজটা দিলে বাচ্চারাও পছন্দ করে, বড়রাও খুব ভালো পছন্দ করে। তারপর রোলের মতন একটা সাইড এভাবে করে আর একটা সাইডও এভাবে দিয়ে মুখটা আর কি আটকে দিলাম। তারপর একদম রোলের মতো করে ঘুরিয়ে দিলেই কিন্তু আমার এই চিকেন বার্নটা হয়ে যাবে। তো আশা করছি আপনারা দেখে সবাই বুঝতে পেরেছেন। বানটা হওয়ার পরে আমি যে ট্রেটাতে এটা দিব, সেই ট্রেটাতে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর অবশ্যই কিন্তু ট্রেটাতে একটু তেল ব্রাশ করে নিতে হবে। দেখবেন যে 10-15 মিনিট পরে এটা আরও একটু ফুলে গেছে। তো এর উপরে আমি একটু দুধ দিয়ে নিচ্ছি, লিকুইড দুধ। তারপর কিছু কালো জিরা এর উপরে ছিটিয়ে দেব, আর ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম আর চেরি আমি এটার উপরে দিয়ে নেব। জাস্ট এটা ডেকোরেশন, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, মানে দেখতে খুবই আকর্ষণীয় হয় এই আর কি। তারপরে একটা হাঁড়ির ভিতরে পেপার দিয়ে নিয়েছি, তারপরে স্ট্যান্ড বসিয়ে তার ভিতরে আমি আমার এই ট্রেটা দিয়ে দিলাম। আর অবশ্যই একটু দূরত্ব রাখার চেষ্টা করবেন, নতুবা একটার সাথে আরেকটা আটকে যাবে।
তারপর হাঁড়িটা চুলার উপরে বসিয়ে আমি প্রায় অপেক্ষা করব 30 থেকে 40 মিনিট। তবে এর ভিতরে আমি ঢাকনা খুলে দেখে নিয়েছি যে আমার এটা হয়েছে কিনা। তো উপর থেকে কিন্তু আমার একটা কালার চলে আসছে আর হয়েও গিয়েছে এটা। এখন এটা বেশ গরম, তো ঠান্ডা হলে আমি আপনাদের সাথে শেয়ার করব। ব্যাস তৈরি হয়ে গেল আমার চিকেন বান। তা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।